কাশির সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। একই সঙ্গে দূষিত ঔষধ থেকে শিশুদের রক্ষায় সমন্বিত পদক্ষেপ নেওয়ার কথা জানায় সংস্থাটি। সোমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা এক বিবৃতিতে জানায়, কাশির সিরাপগুলোতে উচ্চমাত্রার ডাইথাইলিন গ্লাইকোল এবং ইথিলিন গ্লাইকোল ছিল, ফলে কিডনিতে তীব্র আঘাতের কারণে ওই শিশুদের মৃত্যু হয়। দূষিত ঔষধের সঙ্গে সম্পর্ক ছিল। এর মধ্যে ভারতের মেডেন ফার্মাসিউটিক্যালস এবং মেরিয়ান বায়োটেকের তৈরি কাশির সিরাপ সরিয়ে ফেলার পরামর্শ দিয়েছে WHO। 2022 সালে গাম্বিয়া, ইন্দোনেশিয়া ও উজবেকিস্তানে কাশির সিরাপ খেয়ে 3 শতাধিক শিশুর মৃত্যু হয়। তাদের বেশিরভাগেরই বয়স 5 বছরের কম। ভারতীয় এ প্রতিষ্ঠানগুলোর সিরাপ খেয়েই গাম্বিয়া ও উজবেকিস্তানে শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে। 29 ডিসেম্বর উজবেকিস্তানে ভারতীয় সর্দি কাশির সিরাপ খেয়ে 18 শিশুর মৃত্যু হয়।